হ্যালো গাইস, প্রচণ্ড গরমের পর আজকে শান্তির বৃষ্টি নেমেছে। আমাদের অ্যাপার্টমেন্টের চারিদিকে বেশ শান্তি শান্তি একটা পরিবেশ বিরাজ করছে, তোমরা দেখতেই পাচ্ছ। খুব ভালো লাগছে। চলো তো, এরকম পরিবেশে একটু কফি খেতে কারই না মন চায়। আমরা একটু কফি বানিয়ে নিই। এখন আমি প্রথমেই ছোট্ট একটি বোল নিয়ে নিচ্ছি। তাতে 2 চামচ কফি, 2 চামচ চিনি ও 2 চামচ গরম জল দিয়ে নেব। তারপর সেটাকে মিক্স করব। মিক্স করার পরে তোমরা দেখতেই পাচ্ছ একটা ক্রিমি টেক্সচার চলে এসছে। ক্রিমি টেক্সচারটা চলে এসেছে মানে আমরা এখন এটাকে সার্ভ করতে পারি। এটা সার্ভ করার জন্য প্রস্তুত। আমি প্রথমেই 2টো কাপ নিয়ে নিচ্ছি। কাপ দুটোতে তোমরা তোমাদের ইচ্ছা মতো করে কফি ফোম দিয়ে নিতে পারো, যে যেমনটা পছন্দ করো। কফি ফোম দিয়ে নেওয়ার পরে আমরা মিল্ক অ্যাড করব। মিল্ক অ্যাড করার পরে তোমরা দেখতে পাচ্ছ আমি মিল্ক অ্যাড করছি। মিল্ক অ্যাড করার পরে তোমরা যদি মনে করো তোমরা আরও একটু কফি ফোম অ্যাড করবে, সেটাও করতে পারো, অথবা এভাবেই তোমরা এনজয় করতে পারো কফিটা। তোমরা ট্রাই করে দেখতে পারো, অনেক টেস্টি। থ্যাংক ইউ গাইস ফর ওয়াচিং।